বারো, লগিন করো প্রিয় সেহি বারো মানো, সবুঠারু আজ গুরুবারটি প্রধান, একদিনে শুকল দশমী গুরুবার, পড়িলে সুদশা ব্রত হুয়ে সে দিনর, লক্ষ্মীঙ্কর অতি প্রিয় অটই সে ব্রত, এহা কহি পরাশর হেলে মৌন ব্রত, পুণি তাহাঙ্কু পুছিলে ব্রহ্মাঙ্ক কুমর, লক্ষ্মী ব্রত করিথিলে মর্তে কেউন র, তহিঁরু হিরু সে কেউ শুভ ফল লবি অছি, লক্ষ্মী দ্রোহী হই করিকে দুঃখ পাইছি, এহা সবু মো আগরে কহ তোপি সাইঁ, শুনিবাকু তাহা চিত্তে শ্রদ্ধা উপজয়ী, শুনি পরাশর মুনি কহন্তি হরষ চিত্তে সুমধুর বাণী, ধন্য হে নারদ তুম্ভে পবিত্র চরিত্র, লক্ষ্মী ব্রত কথারে যে হইয়াছ রত, কহুছি পুরাতন কথা অছি যাহা, হইব আনন্দ জাত শুনিলে তাহা, একদিনে জগন্নাথ পাশে লক্ষ্মী থিলে, করপত্র জড়িণ তাহাঙ্কু জণাইলে, আজি মোবারর ব্রত পড়িলা গোসাই, তুমে আজ্ঞা দেলে নগ্র ভুলি যিবি মুহি, গোবিন্দ বইলে লক্ষ্মী নগ্রহি ভুলিব, দশমী পালন অন্ন বেগে রাঁধি দেব, প্রভুঙ্ক মুখরু মাত এ মন্ত শুনিলে, বস্ত্র অলঙ্কার মান যতনে পিন্ধিলে, নাসিকারে নবরত্ন বসণি খঞ্জিলে, চৌসরি রত্ন মালা কণ্ঠে লম্বাইলে, কররে বাহুটি রম্য বড়য় কঙ্কণ, সুনা সুতা মাণিক পাদক আভরণ, বাজেনি নূপুর মাতা পয়রে খঞ্জিলে, এপরি নানা ভূষণে সুবেশ হইলে, যে বন মাতাঙ্ক অধিকার তিনি পুর, আভরণ কেতে মাত্র দেব পটান্তর, শুণ হে নারদ এহা হই এক চিত, বুড়ি ব্রাহ্মণী রূপকু ধরি জগন মাত, প্রবেশ হইলে যাই সাধুর দুয়ারে, সাধবাণী উভা হইথিলা সেইঠারে, তাকু দেখি মহালক্ষ্মী কহন্তি বচন, শুণ শুণ সাধবাণী হই স্থির মন, আজি আজি পরা মহালক্ষ্মী ব্রত গুরু
লিপা পোছা করি নাও কিম্পা ঘর দ্বার, সাদ বাণী এহা শুনি বলোই সে খনি, কিরূপে কিরূপে ব্রত হুয়ে কাহা পূজা পুণি, যাইতা সবু কহ হে নানি গোসাই, অইলে মনকু সে ব্রত মু করি মই, এহা শুনি পদ্মাণয়া কহন্তি সধীরে, শুণ সাদ বাণী ব্রত হুগে বিধিরে, মার্গ শির মাসে যেউ আদ্য গুরুবার, সেই দিন উষারু সে য ছাড়ি তত পর, গময় জড়রে ঘর দ্বার